হ্রদ পাহাড়ের অপূর্ব সম্মিলন দেখা যায় রূপের রানী রাঙামাটিতেই। একদিকে সবুজ সুউচ্চ পাহাড়, অন্যদিকে নীল স্বচ্ছ জলধারা প্রকৃতিকে দিয়েছে এক অনন্য সৌন্দর্য। প্রকৃতির এই রূপ উপভোগ করতে প্রতি বছরেই আসেন বহু দেশি বিদেশি পর্যটক। বিশেষ করে কাপ্তাই হ্রদ নির্ভর এই এলাকার পর্যটন শিল্প হওয়ায় দিন দিন বাড়ছে হ্রদভিত্তিক স্থাপনা। পাহাড়ের গা বেয়ে আসা প্রাকৃতিক ঝর্ণাগুলো যেন মানব হৃদয়কে শিহরিত করে তোলে। পাহাড়ি আবেশের হোটেলগুলোতে ঐতিহ্যবাহী খাবারের আয়োজন বাড়ছে অগণিত। এখানকার আবাসিক হোটেলগুলোতে নিরাপদে রাত্রিযাপন, ইঞ্জিন চালিত নৌকায় কাপ্তাই হ্রদ দর্শন শেষে পরিচ্ছন্ন স্বাস্থ্যকর পরিবেশ ও ন্যায্য মূল্যে খাবারের কোনো তুলনা নেই। পবিত্র ঈদ উল আজহার দীর্ঘ ছুটিতে রাঙামাটিতে আসা ভ্রমণ পিপাসুদের ঘিরে আয়োজন নিয়ে চ্যানেল RGTর প্রতিবেদন। ক্যামেরায় ফয়সাল মোহাম্মদ ইমন। হোটেল সাংহাই ইন্টারন্যাশনালের পক্ষ থেকে RGTর মাধ্যমে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আসন্ন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে সরকার 5 দিনের ছুটি ঘোষণা করেছে, যার প্রেক্ষিতে রাঙ্গামাটি ভ্রমণে আসার জন্য যথেষ্ট পর্যটকের সাড়া পাচ্ছি। আমরা যথেষ্ট পর্যটক আমাদের সঙ্গে যোগাযোগ করতেছে। অনলাইনে কি আপনাদের সাথে যোগাযোগ হয়? হ্যাঁ, অনলাইনে আমাদের সঙ্গে যোগাযোগ হয়েছে। যোগাযোগ করতে বুকিং হয়? হ্যাঁ, হয়। তো আমরা এই পর্যন্ত 65% বুকিং পেয়েছি। আমার বিশ্বাস বাকি সময়ের মধ্যে বাকি বুকিং সম্পন্ন হবে ইনশাল্লাহ। রূপের রানী রাঙ্গামাটি ভ্রমণে এসে পর্যটকরা যথেষ্ট স্বাচ্ছন্দ্য আনন্দ উপভোগ করে পর্যটন ট্যুর ভ্রমণ সম্পন্ন করতে পারবে ইনশাল্লাহ। এরই মাঝে আমরা হোটেল সাংহাই ইন্টারন্যাশনাল সহ রাঙ্গামাটিতে আরও আবাসিক হোটেল যারাই আছে সবাই আমরা পর্যটকদের সেবা দেওয়ার জন্য আয়োজন সম্পন্ন করেছি, সেবার মান সুনিশ্চিত করেছি। আমার বিশ্বাস আসন্ন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আগত ট্যুরিস্টরা রাঙ্গামাটিতে এসে ভ্রমণ করে এবং আবাসিক হোটেলগুলিতে থেকে স্বাচ্ছন্দ্যে আনন্দ উপভোগ করতে পারবে ইনশাল্লাহ। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে রাঙ্গামাটিতে যে আবাসিক হোটেল যারা আছে, হোটেল মালিকরা আগত ট্যুরিস্টদের সেবার মান সুনিশ্চিত করতে ট্যুরিস্টদেরকে অন্যান্য ট্যুরিস্ট এরিয়ার চেয়ে রাঙ্গামাটিতে আবাসিক হোটেল মালিকরা যথেষ্ট ছাড় দিয়ে ডিসকাউন্ট দিয়ে থাকে। রাঙ্গামাটিতে টোটাল রিজার্ভ বাজার ট্যুরিস্ট বোর্ড মালিক সমিতির সর্বোচ্চ 250 ট্যুরিস্ট বোট আছে এবং এই ট্যুরিস্ট বোর্ড মালিক সমিতির এই বুকিং লিস্টে আলহামদুলিল্লাহ এবার কোরবানির ঈদের বন্ধের ছুটিতে অনেক পরিমাণ গেস্ট বুকিং হচ্ছে এবং রাঙ্গামাটির বিশেষ আকর্ষণ হচ্ছে রাঙ্গামাটির এই কাপ্তাই লেক। এই কাপ্তাই লেককে কেন্দ্র করে রাঙ্গামাটির বিভিন্ন দর্শনীয় স্থান যেমন ঝুলন্ত ব্রিজ, পলওয়েল থেকে শুরু করে আদার্স সব কিছু। তো এই লোকেশনগুলো ঘুরতে আমাদের ট্যুরিস্ট বোটের প্রয়োজন হয়, কিন্তু অন্যান্য ঈদ উপলক্ষে যেমন গত ঈদ উল ফিতরের উপলক্ষে এই ঈদ উল আজহার ট্যুরিস্ট বোটের বুকিং আমাদের অনেক বেশি এবং আমাদের আলহামদুলিল্লাহ বুকিংয়ের মধ্যে এইবার রেকর্ড পরিমাণ গেস্ট আসতেছে। যদিও বা লেকের পানি তেমন একটা না থাকার পরেও গেস্ট অনেক আসার জন্য আমাদেরকে ফোন দেওয়া হচ্ছে। অনলাইনে জি, আমাদের অনলাইনে বুকিং দেওয়ার অবশ্যই লিঙ্ক আছে। যেমন আমাদের একটা ট্যুরিস্ট পেজ আছে রাঙ্গামাটি ট্যুরিস্ট বোর্ড সার্ভিস ও ট্যুর গাইড। আমাদের এই পেজে হচ্ছে নক করলে আলহামদুলিল্লাহ আমরা হোটেল বুকিং থেকে শুরু করে খাওয়া দাওয়া ঘোরা এবং রাঙ্গামাটির বিভিন্ন ট্রেডিশনাল রেস্টুরেন্ট আছে। তোর মধ্যে হচ্ছে জুমগর রেস্টুরেন্ট এবং টঙ্গর রেস্টুরেন্ট। এই নদীর ওপারে, হ্যাঁ, আপনারা জানেন যে বিখ্যাত খাবারগুলো হচ্ছে অ্যারেঞ্জ হয় তোর মধ্যে ট্রেডিশনাল ফুডগুলো। তোর মধ্যে হচ্ছে জুমগর রেস্টুরেন্ট এবং টঙ্গর রেস্টুরেন্ট আর চাংপাং রেস্টুরেন্ট, পেদাতিংডিং আরও অনেক আছে। এটা হচ্ছে এখন বৃষ্টির মৌসুম, রাঙ্গামাটির লেকে সেই আগের রূপটাই ফিরে আসতেছে। বৃষ্টির কারণে আরও আমাদের ঝর্ণাগুলো হচ্ছে আসল রূপটাই ফিরে পাচ্ছে। যেমন
আমাদের বিখ্যাত সুবলং ঝর্ণা তো আছেই, আর এর ঝর্ণার মধ্যে আরও যোগ হতে পারে বিলাইছড়ি ঝর্ণাগুলো। বিলাইছড়িতে আছে দুপপানি ঝর্ণা, নকাটা, মুপ্পাছড়া, গাছকাটা ঝর্ণা। যে মৌসুম শুকনা মৌসুমটা আমরা ফেলে আসছি, তো যার কারণে লেকে পানি তেমন একটা ছিল না। তো গত যে 4-5 দিন টানা বৃষ্টি হয়েছে, এবং এই বৃষ্টির কারণে হচ্ছে লেকে পানির পূর্ণতা বৃদ্ধি পাচ্ছে। আর তাছাড়া রাঙ্গামাটির বাইরেও বিলাইছড়ি, জোড়াইছড়ি, মাইনি, মারিশের ওদিকেও বৃষ্টি হচ্ছে, যার কারণে উপরের পানিগুলো রাঙ্গামাটি লেকে হচ্ছে জমাট হয়ে পানি বেড়ে যাচ্ছে। আমার রেস্টুরেন্টটা রিজার্ভ বাজার জামে মসজিদের সামনে, একদম রিজার্ভ বাজার মসজিদ মার্কেটের পাশেই। আর আমাদের রাঙ্গামাটির যেহেতু ট্যুরিস্ট এরিয়া, আমাদের এখানে অনেক ট্যুরিস্ট আসে। আর বিশেষ করে আমাদের রিজার্ভ বাজারে আমাদের অনেক আবাসিক হোটেল, যার কারণে অনেক ট্যুরিস্ট আমাদের রিজার্ভ বাজারেই বেশি আসে। আর আমার দোকানটা হচ্ছে খাবারের দোকান। আমার দোকানের বেশি ট্যুরিস্ট আসলে খাবারের জন্য আমার দোকানে বেশি আসে, কারণ আমার হিল আপনবাড়ি রেস্তোরাঁতে আমার এখানে একদম অনেক বড় স্পেস, একসাথে 60 জন বসে আমার দোকানে একসাথে খাবার পরিবেশন করতে পারে। আবার আমার এখানে রয়েছে মহিলা কেবিনের সুব্যবস্থা। আমার এখানে 3টা মহিলা কেবিন আছে, একসাথে 24 জন মহিলা বসতে পারে। তাছাড়া আমরা খাবারের দিক দিয়ে চিন্তা করে আমরা খাবারের মানটা একদম অনেক ভালো করার চেষ্টা করি। আবার প্রাইসটাও আমাদের একদম রিজনেবল, একদম অনেক কম প্রাইসে, যেহেতু আমাদের এখানে লোকাল কাস্টমাররাও খায়। ওই দিক দিয়ে চিন্তা করে আমাদের খাবারের প্রাইসটা আমরা কম রাখছি। তো সবাই আমন্ত্রিত।